আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি সবুজ। আজকে ভিডিওটি ভিউয়ার্স মূলত মেকানিক্যাল গেমিং কিবোর্ড নিয়ে। যারা গেমস খেলেন তারা জানেন একটা মেকানিক্যাল কিবোর্ড কতটা প্রয়োজন, আর তা যদি অবশ্যই বাজেটের মধ্যে হয় তাহলে আরো ভালো হয়। তেমনই একটি বাজেট ফ্রেন্ডলি মেকানিক্যাল গেমিং কিবোর্ড নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। এই কিবোর্ডটির মডেল rapoo V500PRO ব্যাকলাইট মেকানিক্যাল কিবোর্ড। ব্যাকলাইট মিন্স এটার প্রত্যেকটা কি ক্যাপের পিছনে একটা ফিক্সড লাইট জ্বলবে, এটা কোনো চেঞ্জ হবে না, বাট এটার কালার রিদমটা চেঞ্জ করা যায়। এটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। সো ভিউয়ার্স, কথা না বাড়াই চলুন ঝটপট দেখে নিই এটির আনবক্সিং। ও সচরাচর যেরকম দেখা যায় একটা ইউজার ম্যানুয়াল কিবোর্ড পড়া পলিথিন। সো কিবোর্ডের সঙ্গে আর কি দিয়েছে rapoo অনলি এ কি পুলার দিয়ে আপনারা জাস্ট এইভাবে কিগুলোকে খুলতে পারবেন। আমি দেখেছি অনেক কি পুলার দিয়ে এটাও খোলা যায়, তবে এইটা এখানে সেট হচ্ছে না। ব্লু সুইচ, ওকে, এইটাতে আমরা একটু লাইন দিই। দ্যাটস ইট। তো চলুন সামনে এগোনো যাক। আমরা এখন কথা বলবো কিবোর্ডটির বিল্ড কোয়ালিটি নিয়ে। বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে কিবোর্ডটি একদমই সলিড লেগেছে আমার কাছে, কারণ এটা মেটালের তৈরি, মেটাল এবং পিছনে প্লাস্টিক হলেও খুব ভালো গুড কোয়ালিটির প্লাস্টিক দেওয়া হয়েছে এতে। এটা অনেক মজবুত এবং ফিনিশিংটাও অনেক জোস, স্মুথ ফিনিশিং। কিছু কিছু কিবোর্ড আছে দেখতে খুবই অকওয়ার্ড লাগে, কেমন জানি প্লাস্টিক লাগে, কিন্তু এখানে পুরোটাই মেটাল মনে হয়। পিছনে যদিও প্লাস্টিক দেওয়া আছে তারপরেও মনে হয় যে এটা মেটালের তৈরি। আর সামনে অবশ্যই মেটাল, আর প্রত্যেকটা কি ক্যাপের নিচে ব্যাকলাইট দেওয়া আছে। এটা হচ্ছিল ফিক্সড ব্যাকলাইট, এটা প্রত্যেকটা কালার চেঞ্জ হয় না, জাস্ট ফিক্স যে কালারটা দিয়ে আছে সেটাই জ্বলে এখানে। আর কিবোর্ডের যে কেবলটা দিয়ে একদম রাবারি ফিনিশ, ভালো, খারাপ না, তবে লাইলনের কভার করা তারটা দিত, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, যেহেতু এটার প্রাইস অনলি 2500 টাকা, সেক্ষেত্রে এটির যা দিয়েছে আমি বলবো মোর দেন এনাফ। আর এখানে দেওয়া আছে হচ্ছিল 3টা ইন্ডিকেশন, যার মাধ্যমে ক্যাপিটাল লেটার, নাম্বার, একটা এস দেওয়া আছে, এটা জানি না আমি এটি। তো এখানে ব্যান্ডিং করা আছে rapoo, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ব্যান্ডিং করা আছে rapoo। কিবোর্ডের কি ক্যাপ গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, ফিনিশিং গুলো অনেক সুন্দর, স্মুথ ফিনিশিং, প্রেস করলে খুব সুন্দর একটা নয়েজ আসে। এটা পুরোটাই ব্লু সুইচের সাউন্ড গুলো অনেক সুন্দর, ক্লিকি একটা ক্রিস্পি সাউন্ড হয়, যেটা আমার কাছে খুব ভালো লাগে। সো ভিউয়ার্স, এর মধ্যে আপনাকে আমরা কিবোর্ডের সাউন্ড টেস্টিংটাও দিয়ে দিই, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। সো ভিউয়ার্স, আপনারা এখন শুনছেন আমার এই কিবোর্ডটির কি ক্যাপের যে ক্লিকিং সাউন্ড আছে। নাম্বার প্যাডগুলো, কম্পিউটারে কানেক্ট করা আছে, দেখতেছি যে কোনো সমস্যা হচ্ছে নাকি। তো যাই হোক, কোনো সমস্যা নেই ভিউয়ার্স, এটার কি ক্যাপের সাউন্ড গুলো অস্থির। আপনাদেরকে একটা কথা বলি, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম rapoo কিবোর্ডের, তো ওইটা আমি যখন গেমস খেলি সেটার সুইচ গুলো ছিল ব্ল্যাক। সো ব্ল্যাক সুইচের আমার ঠিক আছে রেসপন্স একটু ভালো ছিল, কিন্তু ব্ল্যাক সুইচে ক্লিক করার পরে আমি হেডফোন পরার পরে যে একটা হালকা ক্লিক শব্দ নয়েজ হবে, সেটা হচ্ছিল না, যার কারণে আমার খুব বিরক্ত লাগতেছিল যে আমি গেমস খেলতেছি, আমার গেমস খেলাও খুব একটা ভালো হচ্ছিল না। দেন ওইটা রেখে আমি এইটা নিয়ে এসেছি। এইটার গেম খেলার এক্সপিরিয়েন্স আমার কাছে খুব ভালো, কারণ লাস্ট 2-3 দিন ধরে আমি এটা দিয়ে গেমস খেলছি। এটার ক্লিকিং সাউন্ড গুলো এত সুন্দর শুনতে, মানে খুব ভালো লাগে। আপনি যদি টেবিলের উপরে চান যে এটা একটু উঁচু করে রাখবো, উঁচু করে রাখলে একটু সুবিধাই হয় ক্লিক করতে। তো সেক্ষেত্রে এখানে এরা স্ট্যান্ড দিয়ে দিয়েছে, স্ট্যান্ডের পিছনে রাবার দেওয়া আছে। কিবোর্ডের 4 কর্নারে 4টা রাবার গ্রিপ দেওয়া আছে, যেটার মাধ্যমে ডেস্কে অনেকটা ভালো গ্রিপ পাবে। এটা হচ্ছিল ব্লু সুইচ। এই যে ভিউয়ার্স, ব্লু সুইচের এই ক্লিকি যে নয়েজটা আছে, এটা অনেক লাউড আর শুনতে ভালো লাগে। প্রত্যেকটা কিক্যাপে rapoo ব্যান্ডিং করা আছে। এটাতে আপনার উইন্ডোজ লক করার ফিচারটাও দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনি গেমস খেলার সময় না চাইলে অনেক সময় উইন্ডোজে চাপ করে উইন্ডোজে মেনুটা আছে ওটা বের হয়ে যায়। তো এটা খুবই গেম খেলার সময় বিরক্তিকর, আর এটাতে আপনি FN উইন্ডোজে চাপ দিলে সেটা অফ হয়ে যাবে। নাম্বার কিপ্যাড সহ কিবোর্ডটি আমার খুব পছন্দ হয়েছে। যদি কেউ চান বাজেটের মধ্যে এরকম একটা কিবোর্ড দিবেন, তো নিঃসন্দেহে rapoo V500PRO ওয়ান অফ দ্য বেস্ট চয়েস হতে পারে। ভিউয়ার্স, এই লাইটিং ইফেক্ট গুলো আপনাদেরকে দেখাই।
এতে মেবি চারটা কালার রিদম আছে। যাই হোক, কালার ইফেক্ট চারটা অনলি। আর আরেকটা ফিচার আছে এখানে, আপনি চাইলে ব্রাইটনেস, কিবোর্ডের ব্রাইটনেস কমানো বাড়ানো করতে পারবেন। এই জন্য FN দিয়ে নিচে আপনি অ্যারো নিচেরটাতে দিলে এই যে কালার কম বেশি হয়ে যাচ্ছে। ওকে, দেন 1 2 3 4 লেভেলে আপনি কালারটা ব্রাইটনেস আপ ডাউন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমার এই কিবোর্ডের সম্পর্কে বিস্তারিত এবং রিভিউ। এর কালার ইফেক্ট আপনাদেরকে দেখাই দিলাম। সো আপনাদের যদি এই কিবোর্ডটি নিতে ইচ্ছা করে নিঃসন্দেহে নিতে পারেন। আমি বলবো এই প্রাইসের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট চয়েস হতে পারে, এইটা আগেও বলেছি। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।